হ্যালো অ্যান্ড ওয়েলকাম এগেন। আজকে আমাদের সাথে ইশরাত ম্যাডাম আছেন। অ্যাকচুয়ালি আমার 9 ইয়ার্স আগে প্রেগনেন্সিতে আমি পড়ে যাওয়ার কারণে আমার লেফট সাইডে লোয়ার ব্যাক পেন। ওনার এমআরআই রিপোর্টে ডিসবালজিং বলা হচ্ছে L4 টু L5 এর মধ্যে, L5 লেভেলে। মোস্টলি এনার পেনটা কম্পেনসেটরি পেন। অ্যালাইনমেন্টটা আমরা করব। বাপ, এসেছিলেন তখন লেফট সাইডে পেন ছিল। হ্যাঁ, আর এখন আপনি পেনটা কি মনে হচ্ছে পুরো ফিল করতে পারছেন না। না। আর আপনার এবং আপনার আশেপাশে যদি কারো কোনো রকম প্রবলেম থাকে অতি সত্বর যোগাযোগ করুন। 2-3টে সেশন অ্যান্ড ইউর পেইন ফ্রি। থ্যাংক ইউ সো মাচ।